হ্যালো বন্ধুরা, আশা করি সবাই চমৎকার আছেন। আর স্বাগতম আমাদের চ্যানেল Airdrop হবে। আজকের ভিডিওটা হতে যাচ্ছে একদমই স্পেশাল। আজ আমরা নিয়ে এসেছি এমন একটা টেলিগ্রাম এয়ারড্রপ বট, যেটাতে কাজ করলে আপনারা নিশ্চিতভাবে $100 থেকে $300 পর্যন্ত এয়ারড্রপ পাবেন। এটা 100% প্রফিটেবল টেলিগ্রাম এয়ারড্রপ ফার্মিং বট, আর এটাকে অফিসিয়ালি সাপোর্ট করছে সুই নেটওয়ার্ক, মানে এটা সুইয়ের নিজস্ব প্রজেক্ট। তো আপনি যদি আমাকে এই ফার্মিং বটটিকে রেটিং দিতে বলেন, তো আমি এটাকে 10-এ 10 রেটিং দিব। আর মাত্র 24 দিন পরে এটা লিস্ট হবে। তো হাতে বড় জোর 20 থেকে 22 দিন মতো আপনি সময় পাবেন। তো এই সময়ের মধ্যে যদি আপনি সঠিকভাবে কাজ করেন, তো আপনারা এই এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়া অনুযায়ী। আর এই বটটিতে এয়ারড্রপ ফার্মিং করতে কিছু ইনভেস্টের প্রয়োজন হতে পারে, কিন্তু মনে রাখবেন আমি এখানে কোনো ইনভেস্টের অ্যাডভাইস দিচ্ছি না। যদি আপনি নিজ সিদ্ধান্তে $15 থেকে $17 ইনভেস্ট করে ফার্মিং শুরু করতে চান, সেটা সম্পূর্ণ আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তো এই বটটার নাম বার্ডস, এবং আবারও বলে রাখি এটা সুই চেইন বা সুই নেটওয়ার্কের একেবারে নিজস্ব প্রজেক্ট। আর বর্তমানে সুই যে তুমুল হাইফে রয়েছে, সেটার কথা চিন্তা করলে সুইয়ের প্রজেক্ট নিয়ে কাজ করা নিঃসন্দেহে বেস্ট। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বার্ডসে কিভাবে এয়ারড্রপ ফার্মিং করবেন তা বুঝতে পারবেন। কাজ শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিয়মিত ফোন এবং পিসি দিয়ে টেস্টনেট, নড রান, এয়ারড্রপ ফার্মিং এর ভিডিও আপলোড করি। সেগুলো কিভাবে করবেন এবং কিভাবে করলে 100% টোকেন পাবেন তার গাইডলাইন আমার চ্যানেলে পাবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তাহলে প্রতিটি এয়ারড্রপ সম্পর্কে আপনি আপডেট থাকতে পারবেন, কারণ ভিডিও করে দেওয়ার চেয়ে টেলিগ্রামে পোস্ট করা ইজি হয়। তো আসুন শুরু করি। তো প্রথমে আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটি আপনাকে আমাদের টেলিগ্রামের এই পোস্টটিতে আপনাকে নিয়ে আসবে। এখানে বিস্তারিতভাবে বার্ডস নিয়ে লেখা আছে, ইচ্ছা করলে আপনি পড়তে পারেন। তো এখন কিভাবে বার্ডসে জয়েন হবেন, তো এখানে দেখেন বার্ডসে জয়েন হওয়ার লিঙ্ক দেওয়া আছে। তো এখানে আপনারা যদি ক্লিক করেন এই লিঙ্কটাতে, তো এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার বার্ডস বটটি ওপেন হবে। তো আমি অলরেডি এখানে বার্ডস বটটিকে ওপেন করে রাখছি। এইখানে আপনাকে জাস্ট এই একটার লেভেল বাড়িয়ে এই একটাকে ইনকিউবেশন, মানে ডিমটি ফোটায় পাখি বানাতে হবে। আর এই পাখি বানাতে আপনার লাগবে বার্ডস পয়েন্টস, যেটা আপনি এখানে দেখতে পারতেছেন। তো এই বার্ডস পয়েন্টস পাবেন আপনি যে ডেইলি টাস্কগুলো আছে আর্ন সেকশন থেকে। দেখেন এখানে যে আর্ন সেকশন আছে, এটার ভিতর আর্ন করার অনেকগুলো অপশন আছে। সেই অপশনগুলো থেকে আপনারা বার্ডস পয়েন্টস কালেক্ট করতে পারবেন। প্রতি 6 ঘন্টা অন্তর অন্তর এখান থেকে আপনি একটা ওয়ার্ম ক্যাচ করতে পারবেন। নেক্সট যে ওয়ার্মটা আসবে সেটা আপনার 1 ঘন্টা 16 মিনিট পরে। তো প্রতি 6 ঘন্টা অন্তর অন্তর আপনি এখান থেকে এই ওয়ার্মসগুলো ক্যাচ করতে পারবেন। ওয়ার্মগুলো ক্যাচ করলে সেই ওয়ার্মগুলো আপনি সেল করে দিয়ে আরও বার্ডস পয়েন্টস পাবেন, এবং সেইটা দিয়ে আপনার এই লেভেলটাকে আপনারা আপডেট করতে পারবেন। ওকে, তো এই হলো বার্ডসের ইন্টারফেস। তো আপনাকে এইখানে কি করতে হবে সিম্পলভাবে আসুন বুঝিয়ে দিই। তো প্রথমে নিচের দিকের অপশন দিয়ে শুরু করি। তো নিচের দিকের প্রথমেই রয়েছে হোম, মানে যে পেজটাতে আমরা অলরেডি রয়েছি, এবং পরেরটা রয়েছে টাস্ক, এই যে এখানে, এবং পরেরটা প্রেইং, স্টোরেজ এবং মার্কেট। তো হোম পেজে যেহেতু আমরা অলরেডি রয়েছি, তো আমরা যদি টাস্কে যাই, তো এখানে টাস্কে আসার পরে দেখেন টাস্কেও 3টা ট্যাব রয়েছে। তো প্রথম রয়েছে ফ্রেন্ডস। তো এই ফ্রেন্ডসের যে টাস্কগুলো আছে, সেই টাস্কগুলো আপনারা ইজিভাবে করে ফেলবেন। দেন রয়েছে বার্ডস, এবং এখানেও কিছু টাস্ক রয়েছে এবং তাদের সোশ্যাল চ্যানেলগুলো আছে। সেই চ্যানেলগুলোকে আপনারা ফলো করে দিয়ে এই টাস্কগুলো করে ফেলবেন। কিন্তু এখানে যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে যে অনচেইন টাস্ক। তো এখানে আপনারা অনচেইন টাস্কের পরে যদি ক্লিক করেন, তাহলে দেখেন যেখানে ডিপোজিট অ্যান্ড হোল্ড 5 সুই ইনটু ইয়োর ওয়ালেট। তো আপনাকে এখানে 5 সুই পরিমাণ বার্ডস যখন আপনারা ওপেন করলে আপনাকে একটা সুই ওয়ালেট ক্রিয়েট করতে হবে, কিংবা যদি আপনার পুরনো কোনো সুই ওয়ালেট থাকে সেটা ইম্পোর্ট করতে হবে। সেই ওয়ালেটে আপনার $5 পরিমাণ সুই ডিপোজিট করে হোল্ড করতে হবে, এবং 5 USDC সুই চেইনে এখানে ডিপোজিট করতে হবে। এই ছিল হচ্ছে আপনার অনচেইন টাস্কের কাজ। তো এটা হচ্ছে ম্যান্ডেটরি, এবং এটা করতে হবে বার্ডস ট্যাবের ভিতরে। এবং তারপরে রয়েছে আপনার সুই ডিসকভারি। তো সুই ডিসকভারির ম্যাক্সিমাম যে সুই কমিউনিটির যে কাজটা আছে, এটা আপনারা করে নেবেন, এবং ম্যাক্সিমাম যে টাস্কগুলো এখানে আছে সেগুলো আপনার কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে টাস্কের বিষয়। তারপরে যদি আমরা যাই প্রেইং, তো এই প্রেইং যে অপশনটা আছে, এটা আপনার প্রেইং মানে আপনার শিকার, মানে আপনার যে ডিম ফোটায় যখন আপনারা পাখি বানাবেন ডিম থেকে, এটাকে আপনাদের শিকারে ফাটাইতে হবে। তো সেইটা আপনার আনলকড হবে যখন আপনার লেভেল হবে 21। আর তারপরে রয়েছে আপনার স্টোরেজ। তো স্টোরেজে আপনি যখন এখান থেকে যখন পোকা আসবে আর কি, সেই পোকাটা আপনি ক্যাচ করবেন। তো ক্যাচ করার পরে সেটা আপনার প্রথমে স্টোরেজের আপনার লকড যে সেকশনটা আছে, লক ট্যাবের ভিতরে আপনার লকড হয়ে থাকবে। তো এখান থেকে আপনাকে সেটাকে আনলক করে নিতে হবে। তো আনলক করার পর সেটা আপনার অ্যাভেলেবেল ফেজে আপনি দেখতে পাবেন, এবং এখান থেকে আপনারা সেই পোকাটাকে আপনারা লিস্ট করে দিবেন কোথায়, মার্কেটে। এই যে মার্কেটটা আছে, এই মার্কেটের ভিতরে সেটাকে আপনারা লিস্ট করে দিবেন। দিলে সেখানে আপনার সেটা সেল হয়ে যাবে, এবং সেল হইলে আপনি আবার সেখান থেকেও বার্ডস পয়েন্টস পাবেন। তো এই ছিল আপনার নিচের অপশনগুলোর কাজ, এবং কিভাবে আর কি আছে এর ভিতরে সেটার বিস্তারিত। তো তারপরে আপনার উপরে দেখেন গেম। তো গেম পেজে আমরা অলরেডি রয়েছি। তো তারপরে রয়েছে আপনার ওয়ালেট। তো এইখানে
এই যে ওয়ালেটের পরে যদি আপনারা ক্লিক করেন, তো ওয়ালেটের পরে ক্লিক করলে আপনি যদি একেবারে নতুন হন, তো এখান থেকে আপনাকে একটা সুই ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে। এবং যদি আপনার সুই ওয়ালেট অলরেডি থাকে, মানে অলরেডি আপনার যদি আপনি সুই ওয়ালেট ইউজ করে থাকেন, তো সেটা আপনারা এখানে ইম্পোর্ট করতে পারেন। এবং মনে রাখবেন একটা অ্যাকাউন্টের জন্য একটা মাত্র সুই ওয়ালেট ইউজ করবেন। ওকে, দেখা যাচ্ছে আপনি যদি মাল্টিপল করেন, তো মাল্টিপল করলে আপনি যদি অনেকগুলো বার্ডসে যদি একটা সুই ওয়ালেট অ্যাকাউন্ট ইউজ করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যাবে, কিংবা আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না। তো এই ছিল বিষয় আপনার পার্সের উপরের দিকের যে দুইটা ট্যাব আছে, সেই দুইটা ট্যাবের কাজ। এবং তারপরে রয়েছে আপনার গিল্ড। তো এখানে আপনারা পছন্দমতো যে কোনো একটা গিল্ডে জয়েন হয়ে যাবেন, কারণ আপনি যদি গিল্ডে জয়েন হন, তো বাড়তি কিছু বেনিফিট এখান থেকে পাবেন। তারা কতদিন পরে লিস্ট করবে তার একটা কাউন্টডাউন এখানে দেখাচ্ছে। এটা আর 24 দিন 19 ঘন্টার মতো সময় আছে, যখন আমি টিউটোরিয়াল বানাচ্ছি আর কি, এই সময় থেকে। তো তারপরে যদি আপনি বাম দিকের এই কোনায় দেখেন দুইটা অপশন আছে। তো এটার পরে যদি আপনি ক্লিক করেন, এখানে তারা ইন্ডিকেট করে দিয়েছে যে লিস্টিং ইন ডিসেম্বর 2004। তো ডিসেম্বরে তারা লিস্ট করবে। এবং এখানে আপনার এয়ারড্রপের ক্রাইটেরিয়া আছে। তো এখানে স্ট্রিক্টলি নির্দেশনা তারা দিয়ে দিয়েছে যে একটা সুই ওয়ালেটের একটা মাত্র বার্ডস অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। যদি মাল্টিপল করেন তাহলে আপনারা ব্যান হবেন এবং এয়ারড্রপ পাবেন না। ওকে, এবং ম্যান্ডেটরি হচ্ছে অন চেইন অ্যাক্টিভিটিস, মানে আপনারা যেটা আমরা বলছিলাম যে 500 পরিমাণ ডিপোজিট এবং হোল্ড, এবং 500 পরিমাণ ইউএসডিসি আপনাকে ডিপোজিট করতে হবে। সেই 5 ইউএসডিসি আপনি যদি বের করে নিয়ে চলে যে অন্য কোনো কাজে ইউজ করেন, তো তাতে কোনো সমস্যা নাই। আর আপনার গেমের লেভেল থাকতে হবে 10, তাহলে আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। এবং বার্ডস এর যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো আছে, সেই সোশ্যাল অ্যাকাউন্টগুলোকে আপনাকে ফলো করতে হবে, তাদের টেলিগ্রাম, এক্স এবং ইউটিউব অ্যাকাউন্টগুলোকে। এবং আপনার টেলিগ্রাম নেমে বার্ডস দিয়ে যে সুই যেটা এখানে দেখাচ্ছে আর কি, এইটা আপনাদেরকে লিখতে হবে সামথিং লাইক আপনার টমেটোর মতো, কিংবা হচ্ছে আপনার সিডের মতো। জাস্ট এটুকু লিখে দিলেই আপনারা আর কি এয়ারড্রপের ক্রাইটেরিয়া সম্পূর্ণ করে ফেলবেন এয়ারড্রপের জন্য। ওকে, তো এই ছিল আর কি এয়ারড্রপের ক্রাইটেরিয়া, এবং তারা এখানে আর কি সুন্দরভাবে তারা লিখে দিয়েছে। তো তারপরে রয়েছে আপনার স্টোর। তো স্টোর থেকে আপনারা যে আইটেম সেল এবং মাই ব্যাগ নামে দুইটা ট্যাব আছে। তো আইটেম সেলে দেখেন তারা হ্যালোইন ইভেন্টের আপনার কিছু প্যাকেজ এখানে তারা সেল করতেছে। তো আপনারা যদি আপনাদের কাছে যদি টাকা থাকে, তো আপনারা এটা কিনতে পারেন, একবারই কিনতে পারবেন। ওকে, তো এটা কিনলে আপনারা এখান থেকে আপনারা পাবেন হচ্ছে যে জেমস স্টোন। তো জেমস স্টোনটা অ্যাকচুয়ালি এটা যখন আপনারা বাই করবেন, তখন সেটা আপনার মাই ব্যাগের ভিতরে দেখাবে, এবং মাই ব্যাগ থেকে সেটাকে আপনাকে ওপেন করতে হবে। এবং ওপেন করলে ওই প্যাকেজটার ভিতরে আপনারা জেমস স্টোন পাবেন। এই জেমস স্টোন যদি আপনাদের 3টা জেমস স্টোন যদি সেম লেভেলের হয়, মানে সেম হয়, তাহলে আপনারা এখান থেকে সেই 3টা জেমস স্টোনরে করে দিতে পারবেন মার্জ। তো মার্চ করার পরে এটা আপনাদের আরও বেশি পরিমাণে স্পিডি হবে। আপনার যে লেভেল আপডেট, বার্ডের লেভেল আপডেট, বার্ডের যে ইনকিউবেশন পিরিয়ড, এবং টোটাল যে হোল যে প্রসেসটা আছে, সেটা আরও বেশি স্পিডি হবে। ঠিক আছে, তো এই ছিল আপনার স্টোরেজের কাজ। তো স্টোরেজের কাজের পরে দেখেন এখানে রয়েছে আর্ন সেকশন। এই আর্নের ভিতরে যদি আপনারা ক্লিক করেন, তো আর্নের ভিতরে আপনারা টোটাল 4টা অপশন পাবেন। একটা হচ্ছে আপনার ডেইলি বোনাস, দেন এগ ব্রেকিং, বুস্ট এবং লাকি স্পিন। তো লাকি স্পিনটা এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয়নি। ঠিক আছে, মেবি এইটা আমার লেভেল 21-এ গেলে হয়তো এটা অ্যাক্টিভ হবে। আর আপনার এখানে রয়েছে ডেইলি বোনাস। তো ডেইলি বোনাসের পর যদি ক্লিক করেন, ডেইলি বোনাসের পর ক্লিক করলে আপনারা সপ্তাহের যেদিন আপনারা প্রথমে এখান থেকে ডেইলি বোনাসে ক্লিক করবেন, সেই দিন থেকে আপনার ডে 1 শুরু হবে। তো ডে 1-এ আপনারা প্রায় 800 মতো বার্ডস পাবেন, দেন 1000, দেন 1200, এইভাবে করে আপনারা প্রায় 10,000 মতো বার্ডস এখান থেকে পাবেন। কিন্তু যদি একদিন বাদ দেন, তাহলে সেটা আবার প্রথম ডে 1 থেকে শুরু হবে। আর প্রত্যেকটা দিন যদি আপনারা এখান থেকে ডেইলি বোনাসটা যদি আপনারা ক্লেম করতে চান, তাহলে আপনাদের খুব অল্প পরিমাণে সুই আপনাদের কী হবে, এখান থেকে তাদের দিতে হবে। ওকে, খুবই অল্প পরিমাণে সুই। এবং এমনকি আপনার যখন আপনার যে ওয়ার্মটা ক্যাশ করবেন, এখান থেকে যে পোকাটা এদিক দিয়ে যাবে এবং আপনি সেটা ক্যাশ করবেন, তো সেটা যখন লকড হয়ে থাকবে স্টোরেজের ভিতরে, এই লকড অবস্থায় থাকবে, সেটাও আপনাকে অ্যাভেলেবেল করতে, মানে আনলকড করার জন্য কিছু অল্প পরিমাণে সুই আপনাকে তাদের দিতে হবে। তো তারপরে রয়েছে কি আপনার এগ ব্রেকিং। তো এগ ব্রেকিংয়ে আপনি প্রতি 6 ঘন্টা অন্তর অন্তর 10টা করে ডিম পাবেন। এই ডিমগুলো আপনাকে কী করতে হবে, ব্রেক করতে হবে, মানে ভাঙতে হবে। তো ভাঙলেও আপনারা এখান থেকে 10, 20, 40, 50, 60, 80 এমন করে বার্ডস পয়েন্টস পাবেন। তো দেখেন আমি যদি একটা ক্লিক করি, তো আপনাকে ভেঙে দেখাই। তো এখান থেকে আমি 10 বার্ডস পয়েন্টস পেয়েছি। তো আমি জাস্ট এখান থেকে এটা ক্লেম করে নিব। তো এটা ক্লেম করে নিলে আমি 10 যে বার্ডস পয়েন্ট, সেটা আমার মেইন অ্যাকাউন্টের সাথে যোগ হয়ে গেল। তো এটা ছিল আপনার এগ ব্রেকিং। দেন রয়েছে বুস্ট। তো বুস্টে দেখেন আপনি যদি রেফার করেন আপনার ফ্রেন্ডস কিংবা আত্মীয়স্বজনদেরকে, যদি কিংবা আপনার বন্ধুবান্ধবদেরকে আর কি রেফার করেন, তো রেফার করলে আপনি যদি 10টা রেফার করেন, তাহলে আপনার 1.6, এবং যদি 25টা রেফার করেন, তো 1.8 স্পিড হবে, মানে স্পিডে আপনার
আপনার হোল প্রসেসটা আর কি স্পিডি হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়, আপনি রেফার করলে কোনো বাড়তি কোনো বার্স পয়েন্টস পাবেন না, জাস্ট আপনার টোটাল যে প্রসেসটা আছে গেমের সেটারও স্পিডি হবে। তো এটা ছিল আপনার বুস্ট গ্রোথ টাইম, তো এটা জাস্ট রেফার করে আপনাকে করতে হবে। তো তারপরে তো আপনার বলেই দিছি যে লাকি স্পিন অলরেডি আনঅ্যাভেলেবল। আপনার এটা হয়তো 21 লেভেলে যাওয়ার পরে এটা আপনার অ্যাভেলেবল হবে। তো এটাতে মূলত কাজ থাকবে হয়তো স্পিন করে কিছু বার্ডস পয়েন্ট কালেক্ট করা। তো এখন আমরা যদি বার্ডস হোম পেজে যাই, তো হোম পেজে যাওয়ার পরে আপনারা এটা নিয়ে কাজ করেন। তো এই ছিল বার্ডস ইয়ারড্রপের টোটাল ইয়ারড্রপ ফার্মিং ডিটেলস। আশা করছি আপনারা বুঝতে পারছেন। কাজ হলো জাস্ট বার্ডস পয়েন্টস এবং ওয়ার্ম কালেক্ট করা, আর বার্ডস পয়েন্টস দিয়ে এগের ইনকিউবেশন, মানে এই ডিমটাকে ফোটায়ে পাখি বানানো, তারপর পাখিটাকে পোকা খেতে দিয়ে শিকারে পাঠিয়ে বার্ডস পয়েন্টস ও মেইটিং মানে প্রযোজন করিয়ে নতুন বার্ডসের জন্ম দেওয়া, এবং এই বাসাটিতে অনেকগুলো পাখির সৃষ্টি করা। তো যত বেশি পাখি হবে এবং যত বেশি বড় হবে, তত পরিমাণে আপনাদের এই যে বার্ডস পয়েন্টসটা আছে এটা বাড়বে। তারপর বার্ডস পয়েন্টস অ্যালোকেশনে আপনি টোকেন পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি টেলিগ্রাম এয়ারড্রপ বট সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন এয়ারড্রপ ও আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করুন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো এয়ারড্রপ ফার্মিং বট, টেস্টনেট কিংবা নট রান নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।